হোয়াটসঅ্যাপ গাইজ, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের 134তম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে হাতের পাঁচ অডিশন শুরু হয়ে যাবে এবং হাতের পাঁচ অডিশনে যারা যারা অংশগ্রহণ করেছিল সবাইকে ওখানে উপস্থিত হতে দেখা যাবে, কিন্তু একমাত্র পারিকেই ওখানে উপস্থিত হতে দেখা যাবে না। তখন ওখানের যে লোক রয়েছে তারা পারিকে ফোন করবে, পারিকে ফোন করে সব কিছু বলবে যে অডিশন শুরু হয়ে গেছে, সে যেন তাড়াতাড়ি আসে। আর এই কথা শুনে পারিকেও দেখা যাবে সে বিশাল একটা টেনশনের মধ্যে পড়ে যাবে, কারণ পারি তো টিকিট ছাড়া কিছুতেই অডিশনে অ্যাটেন্ড করতে পারবে না। আর পারির টিকিট তো তার যে ভাবি রয়েছে সেই ভাবি আটকে রেখেছে, আর এজন্যই পারিকে দেখা যাবে পারির মেজাজ খারাপ হয়ে যাবে এবং পারি তার ভাবির সাথে রাগারাগি করতে দেখা যাবে। কিন্তু পারির ভাবি তো নাছোড়বান্দা, সে তো কিছুতেই টিকিটটি দিবে না। আর এই ব্যাপারটি পারি বুঝতে পেরে পারি এবার তার ভাবির সাথে ভালো ব্যবহার করা শুরু করবে। পারি এবার তার ভাবিকে বলবে যে আসলে আপনি কী চান বলেন, আপনি যেটা চান সেটাই হবে, দয়া করে আমার টিকিটটি আমাকে দিয়ে দেন। আর এই কথা শুনে পারির ভাবি বলবে আমার চাওয়া শুধু একটাই, আর সেটা হচ্ছে সেদিন তুমি যেটি দেখেছিলে সেটি কাউকেই বলতে পারবে না, এমনকি তোমার ব্রেন থেকে সেটি মুছে ফেলতে হবে যে আমি তোমার ভাইয়ের সাথে কী ধরনের আচরণ করেছি। আর এই কথা শুনে পারি বলবে আচ্ছা ভাবি, ঠিক আছে, আমি সেদিন যেটি দেখেছি সেটি একদম চিরতরে আমার ব্রেন থেকে মুছে ফেলেছি এবং আমি কাউকেই এই ব্যাপারটি বলবো না, দয়া করে আমাকে ওটা দিয়ে দিন। আর এই কথা শুনে পারির ভাবিকে দেখা যাবে সে টিকিটটি পারির হাতে দিয়ে দিবে এবং পারি টিকিটটি পেয়ে সে এক মুহূর্ত ওখানে অপেক্ষা করবে না। পারিকে দেখা যাবে সে টিকিটটি পেয়ে সরাসরি সেই অডিশনে চলে যাবে এবং সে অডিশনে অ্যাটেন্ড করবে, কিন্তু অডিশন অলরেডি শুরু হয়ে যাবে, যার কারণে ওই অডিশনের একটা যে বাজে লোক রয়েছে, যে লোকটি পারিকে দেখতে পারে না, সেই লোকটি পারিকে প্রশ্ন করবে। সেই লোকটি বলবে আচ্ছা এখন কি আপনার আসার সময়? আপনার আসার সময় তো ছিল 9টার সময়, এখন বাজে 10টা, আপনি 1 ঘন্টা লেট করে এখানে এসেছেন, আপনার জন্য আমরা কেন অপেক্ষা করে থাকব? আমরা কি আপনার বস নাকি আপনি আমাদের বস? আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে তাদেরকে ব্যাপারটি বোঝানোর ট্রাই করবে যে বাসায় একটা বড় ধরনের প্রবলেম হয়েছে। তখন সেই অডিশনের সেই লোকটি বলবে আমরা তো বাসার প্রবলেম আপনার কাছে জানতে চাই না, আমরা জানতে চাই যে আমাদের সময় অনুযায়ী আপনি আসতে পারবেন কি না। আপনি যদি আসতে না পারেন আর আপনার বাসায় যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আপনি বাসায় ফিরে যান। এইসব বলে বাড়িকে অনেক বেশি ধরনের বকাবকি করতে দেখা যাবে সেই লোকটাকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছে এই পর্বটি কবে প্রচারিত হবে। দেনা পাওনা নাটকের 134তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 26 তারিখ, অর্থাৎ 26 অক্টোবর শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে।